আল্লাহ যখন আমাদের লাইফ থেকে কাউকে নিয়ে যায় তার পিছনে অবশ্যই ভালো কোনো কারণ আছে। জীবন নিয়ে আমাদের ব্যক্তিগত পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক, কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে যে আল্লাহর সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। মানুষ সামাজিক জীব, তাই চলার পথে অ্যাটাচমেন্ট হওয়াটা ইজ আনঅ্যাভয়েডেবল। তাই অ্যাটাচমেন্ট ভেঙে গেলে কষ্ট পাওয়াটাও স্বাভাবিক। তাই কষ্ট থেকে বের হয়ে আসার জন্য সময় লাগাটাও খুবই স্বাভাবিক। বাট ডোন্ট ফরগেট দ্যাট ইউ ডিজার্ভ বেটার অ্যান্ড আল্লাহ হ্যাজ বেটার প্ল্যানস ফর ইউ।